আই কান্ট রেজিস্ট মাই সেলফ। কি সুন্দর লাগছে জিনিসটা। সো হে বঙ্গিস, আবার একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম। না, এটা ঠিক লাইফস্টাইল ব্লগ না, এটা বলতে পারো একটা ফানি কুকিং ব্লগ। অ্যাকচুয়ালি এখন যা পরিস্থিতি, তাতে আমি বাইরে গিয়ে ব্লগস করতে পারছি না, তো ভাবলাম চলো না একটু মানে ফুড ব্লগস যখন আমি করতে পারছি না, মানে অন্যের বানানো খাবারের রিভিউ যখন আমি করতে পারছি না, তাহলে এবার নিজের পায়ে কুরুলটা মারি, মানে নিজেই খাবার বানিয়ে সেটাকে রিভিউ করি। তো আর এমনিতেও খাবার বানানো আমার কাইন্ড অফ হবি। আমি যখনই ঘরে আসি আমি চেষ্টা করি টুকটাক কিছু বানানোর। তো ভাবলাম যখন বানাই তখন ওটাকে একটু শ্যুট করে তোমাদেরকে দেখিয়ে দিই একটা ফানি ওয়েতে। তো আজকে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে পিৎজা। তো পিৎজা মানে ঘরে হয়তো অনেকেই বানিয়েছে, হোমমেড পিৎজার অনেক ভিডিও আছে, বাট আমার আজকের ভিডিওটা তার স্পেশাল হচ্ছে একটাই কারণে। অনেকেই বলে যে ঘরে মাইক্রোওভেন না থাকার কারণে তারা পিৎজা বানাতে পারে না, বাট বস ওটা আমি আজকে ভেঙে দেবো, চুরমার করে দেবো। আমার ঘরেও মাইক্রোওভেন নেই, বাট আমি স্টিল পিৎজা বানাবো। আর এই তাওয়াটাতে, ঠিক এই তাওয়াটাতে আমি পিৎজা বানাবো, মানে চেষ্টা তো করবো অবভিয়াসলি, জানি না লাস্ট অব্দি কী হবে, ট্রাইং। তো লেটস ডু দিস অ্যান্ড হ্যাভ সাম ফান। অ্যান্ড বিফোর স্টার্টিং এভরিথিং, সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে হাত ভালো করে ধোয়া। আমি ধুয়ে এসেছি, প্লাস আমি হোমমেড যে স্যানিটাইজারটা বানিয়েছিলাম, সেই ভিডিওটা যারা দেখোনি তারা দেখে নাও, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। তো এই হোমমেড স্যানিটাইজার দিয়ে আমি আমার হাতটাকে সুন্দর স্যানিটাইজ করে নেবো, ঠিক আছে, একদম জীবাণু মুক্তিকরণ। আর এই তো এই স্যানিটাইজ করা হয়ে গেল। স্যানিটাইজ করে নিয়ে ফার্স্ট যেটা আমি করব সেটা হচ্ছে পিৎজার যে বেসটা, মানে যে আটার মানে ময়দার ডোটা বানাতে হয়, সেই ডোটা রেডি করব। সো চলো আগে ডোটা বানাই। সো এখন ডো বানানোটা স্টার্টিং করব। তার জন্য ফার্স্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে ময়দা। এখানে তোমরা 1 কাপ মতো ময়দা নেবে, যেটা আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। সেই ময়দার সাথে আমাকে মিলাতে হবে 30% বা 20 to 30% আটা, যেটা আমি মিলিয়ে দিলাম। দেন স্বাদ মতো একটু নুন, স্বাদ অনুসার নুন। তোমরা টাটা নুনও ইউজ করতে পারো, কিন্তু টাটা যেহেতু আমাকে স্পন্সর করেনি আমি ওদের নাম নেবো না, কিন্তু আমি নিয়েও নিলাম। অ্যান্ড এর মধ্যে এবার দিতে হবে 1 2 3 টেবিল স্পুন অফ, বা 3 চামচ যাকে বলে, 3 চামচ অফ দই। তোমাদের যদি আগের থেকে পিৎজা বানানোর প্ল্যান থাকে, তাহলে তোমরা এই যে আমি যে মিক্সচারটা করলাম, মানে আটা ময়দা দই, এর মধ্যে তোমরা আগের দিন ইস্ট মিশিয়ে একটা মানে ডো তৈরি করে ওটা হোল নাইট রেখে দিতে পারো। বাট তোমরা যদি আমার মধ্যে ইনস্ট্যান্ট পিৎজা করতে চাও, দেন তোমাদের লাগবে সামান্য পরিমাণ বেকিং সোডা, একদম সামান্য পরিমাণ বেকিং সোডা নেবে, পুরো 1 চামচ নেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণ বেকিং সোডা। অ্যান্ড তার সঙ্গে তোমাদের মিশাতে হবে সামান্য পরিমাণ বেকিং পাউডার, তার সাথে সামান্য পরিমাণ বেকিং পাউডার। এটাও পুরো 1 চামচ নেওয়ার দরকার নেই, কম কম নিলেই হবে, মানে মোটামুটি মানে 1 টেবিল স্পুন যাকে বলে। এগুলো তো টেবিল স্পুন না, সো এগুলো আমি ফুল নেব না, মোটামুটি একটা অ্যামাউন্ট নিয়ে নিলাম। তাহলে জিনিসটা ইনস্ট্যান্ট, এগুলো মিশালে কি জিনিসটা ফোলে আর কি, তোমরা জানো। অ্যান্ড তার সাথে আমি মিশাবো 1 চামচ তেল। তোমরা নর্মাল রিফাইন তেল ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এই সময় আমি 1 চামচ তেল মিশিয়ে দিলাম। এবার এইটাকে একটা মিক্সচার করতে হবে। তো হিয়ার ইজ দ্য মিক্সচার ডান। তার মধ্যে বেকিং সোডা, বেকিং পাউডার, আর আছে সামান্য পরিমাণ তেল। সো এবারে মিক্সচারটাকে আমি মিশিয়ে দেব আমার সেই আটা ময়দা আর দইয়ের সংমিশ্রণে। মিশিয়ে দাও মিশিয়ে দাও মিশিয়ে দাও। এটাকে মিশিয়ে দিয়ে আমার হাত ভালো করে স্যানিটাইজ করা ছিল, সো নো প্রবলেম, হাত ধোয়া। সো এই মানে সব মিশ্রণগুলোকে ভালো করে এবার মাখিয়ে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো দেব জল, পরিমাণ মতো একটু জল নিয়ে নেব। জল নিয়ে মিক্সচারটাকে রেডি করতে হবে। দেখো গাইজ, এই মিক্সচারটা রেডি করছি, এই যে মিক্সচার মাখছি আমি,
মাখো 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 হি মাখো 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 মাখো। না মানে কাজের সময় মজা না, কাজের সময় মজা করতে নেই, বি সিরিয়াস। এখানে আমি একটা রান্না শেখাচ্ছি, ইটস ভেরি ইম্পর্টেন্ট। এই নিয়ে তোমরা ভবিষ্যতে দোকান খুলতে পারো। আমি তো চাকরি বাকরি পাবো না, ভাবছি এইসবই করবো, দোকান ফোকান খুলবো এইসব দিয়ে। তোমরা খুলতে পারো, কোনো চাপ নেই। এবার দেখো, দোকান খোলার পর যদি রান্না ভালো না হয়, পাবলিক কেলানি খাও, তার জন্য কিন্তু বস কর্তৃপক্ষ কোনো দায় নেবে না, ঠিক আছে? কর্তৃপক্ষ দায় নেবে না। না আচ্ছা, বেশি ভাট বকে বলছে না তো, এটা আগে আমাকে রেডি করতে হবে। সো ডো ইজ রেডি। আর ডোটা এরকম একটা রানি রানি ডো হবে, বুঝতে পারছো তো? মানে এইরকম জিনিসটা হবে একটু, মানে একদম যে শক্ত আমরা মানে রুটি করার জন্য যেরকম ডো বানাই ওরম ডো হবে না, একটু রানি হবে ডোটা, ঠিক আছে? তো ডোটা রেডি। এবার এটাকে ফর 30 মিনিটস রেখে দেবো, ঠিক আছে? তো এখন চলো একটু সবজিগুলো নিয়ে কাজ করা যাক। সো যতক্ষণ আমি ডোটা বানাচ্ছিলাম, মা এদিকে সবজি কেটে রেডি করে দিয়েছে। অবভিয়াসলি ভেজিটেবল পিৎজা বানাচ্ছি, তো আমি ভেজিটেবলসের মধ্যে নিয়েছি পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে অ্যান্ড গাজর আছে। তোমরা মাশরুম, টমেটো, এনি আদার ভেজিটেবলসও ইউজ করতে পারো। তো যেহেতু আমি এই জিনিসটা ওভেনে করছি না, সো অবভিয়াসলি আমাকে এই জিনিসগুলো আগে হালকা ভেজে নিতে হবে। তো ভাজার জন্য আমি দেব তেল, একদম সামান্য তেল, বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই, তেল ইজ নট গুড ফর হেলথ। সামান্য তেল দিলাম, এক ছিপি মতো, আর একটু দিয়েই দিই। সামান্য তেল। এবার লেট দ্য তেল গরম। তো এখন তেল মোটামুটি গরম হয়ে গেছে, একটা বেশ আভা পাচ্ছি। সো ওর মধ্যে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম অ্যান্ড গাজরটা দিয়ে দিলাম। এটা হালকা নাড়াচাড়া করে নিতে হবে। বাঙালির একটা স্বভাব আছে যে তারা সব কিছু নিজের মতো বানিয়ে নেয়। যেমন চাইনিজরা চাউমিন একরকমভাবে তৈরি করেছিল, কিন্তু বাঙালি ওটার মধ্যে বেগুন থেকে শুরু করে মটরশুঁটি, পারলে এখন কমলা লেবু, আপেল, এই ফলমূলও দিয়ে দেবে। তো তোমরাও সেরকম পিৎজা যেখানেরই হোক, যেমনই হোক, তোমরা তোমাদের মন মতো যা খুশি সবজি ইউজ করতে পারো, কোনো চাপ নেই। তো এর মধ্যে আমি এখন দেব স্বাদ মতো নুন, স্বাদ অনুসার সামান্য নুন। অ্যান্ড তোমাদের কাছে ঘরে যদি চিলি ফ্লেক্স থাকে, তোমরা চিলি ফ্লেক্স ইউজ করতে পারো। আমি যেহেতু ঝালটা নর্মালি প্রেফার করি না, আর এই মুহূর্তে আমার হাতের কাছে চিলি ফ্লেক্সও অ্যাভেলেবেল নেই, সো দ্যাটস ওয়াই আমি চিলি ফ্লেক্সটা দিচ্ছি না। একদম ঘরোয়া পদ্ধতিতে ইজিলি যেভাবে বানানো সম্ভব জিনিসটা, আমি সেভাবেই বানাচ্ছি। তো মোটামুটি একটু যদি ভাজা হয়ে যায় দেখে বুঝতে পারো, তাহলে জিনিসটাকে তুলে নিতে হবে। সো সেকেন্ড স্টেজ, মানে ভেজিটেবলসগুলো মোটামুটি ভেজে, এই যে দেখতে পাচ্ছ মোটামুটি ভাজা আছে, মোটামুটি হালকা বাদামি একটা আভা এসছে, তো ভেজে রাখা আছে। সো ডো রেডি, ওপরে যে ভেজিটেবলসগুলো সেগুলো রেডি। এবার করতে হবে পিৎজার যে সসটা, সেই সসটা বানাই চলো। সো এবার সসটা বানানো একইভাবে কড়াইতে সামান্য তেল নিয়ে নেব। আগের বার তেল ছিল, সে এবার আরও কম নেব। সামান্য তেল নিয়ে নিলাম। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে একদম কুচি করে কাটা পেঁয়াজ, আর সঙ্গে একদম কুচি করে কাটা আদা। তো আদা আর পেঁয়াজটা দিয়ে হালকা ভাজা করতে হবে, ওটা ভাজা করতে হবে হালকা। অ্যান্ড ওয়ান থিং, আজকে আমার লাইটিং আর সেট আপে হয়তো একটু প্রবলেম, কারণ আমার রান্নাঘরে প্রপার লাইট নেই, আর যেহেতু সেরকমভাবে সাপোর্ট স্টাফ কেউ নেই, আমি একটা জায়গায় ক্যামেরাটাকে সেট করে ভিডিওটা রেকর্ড করছি। সো একটু অ্যাডজাস্ট করে নাও। ইন ফিউচার যদি দেখি এই টাইপের ভিডিও বেশ ভালো চলছে, তোমরা পছন্দ করছো, তাহলে অবভিয়াসলি সেট আপ আমি উন্নত করার চেষ্টা করব, লাইটিং ভালো রাখার, আর ভিডিও যাতে ভালোভাবে করা যায়। সো আজকে একটু ম্যানেজ করে নাও, ঠিক আছে? একটু অ্যাডজাস্ট করে নাও। মেন হচ্ছে শেখা, বস কীভাবে শিখছো সেটা ইম্পর্টেন্ট না। তো এটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টমেটোর জুস না, মানে টমেটোটাকে একদম ভালো করে ঘষে ওর থেকে রসটা বের করে নিয়েছি। তোমাদের কোনো ওই টমেটোর চোকলা বা বীজ ওগুলো আলাদা করার দরকার নেই, পুরো র জুসটা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। সেই র জুসটা আমি ঢেলে দেবো
তো এটা আমার এখন হবে সস। তো টমেটো জুস দিয়ে দিলাম, তার ভিতরে আছে আদা অ্যান্ড পেঁয়াজ। তো জিনিসটাকে মানে টমেটো জুসের মধ্যে যে জল ভাবটা থাকে ওই জল ভাবটা কিন্তু পুরো কাটাতে হবে, ঠিক আছে? জিনিসটাকে বেশ থকথকে একটা জিনিস করে করতে হবে, জলটা যাতে পুরো কেটে যায়। সো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ টমেটো যে জুসি ভাবটা ছিল পুরো চলে গেছে, জিনিসটা পুরো মানে জল ভাবটা চলে গেছে, একটা থকথকে সস টাইপের রেডি। তো এটাকে আর সামান্য করে আমি নামিয়ে রেখে দেবো। বেশ সুন্দর একটা গন্ধও পাচ্ছি আমি। এই যে দেখছেন কি সুন্দর পুরো জিনিসটা হয়ে গেছে, পুরো সসি একটা ভাব চলে এসছে। তো এখন আবার ডোতে ফিরে আসলাম। এই যে ডোটা রেডি হয়ে গেছে। এবার তোমাদের একটা জিনিস বলে রাখি, জিনিসটা হচ্ছে এই পিৎজা যখনই করবে, পিৎজায় কিন্তু একটা কথা বলা আছে, এখানে কখনো ব্যালন চাক ইউজ করো, মানে আমরা যে বেলি সেই জিনিসটা কিন্তু হয় না। মানে এটাকে কীরকম করতে হবে না, তো আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো পিৎজার নিয়ম হচ্ছে কখনো জিনিসটাকে বেলতে নেই, ঠিক আছে? তো এটাকে এরকম হাত দিয়েই আমাকে জিনিসটা গোল করতে হবে। আর এই জন্যই আমি ফার্স্টে তোমাদের বলেছিলাম যে ডোটা যেন একটু রানি হয়, তাহলে কি এই গোলটা করতে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? এটা হাত দিয়ে মালটাকে এরকম গোল করতে হবে। তো জিনিসটা এই যে দেখো কি সুন্দর হাত দিয়েও গোল হয়ে গেল, ঠিক আছে? হাত দিয়ে গোল করে দেবে। তো এটা এরম হাত দিয়ে গোল করার পর একটা যে কোনো কাঁটা চামচ নিয়ে এরকম একটু ফুটো করে দেবে, ফুটো। তো জিনিসটা ফুলবে, বুঝতেই পারছো। তোমরা তো খুব শিক্ষিত, তো চাপ নেই, এসব বলার কিছু নেই। এটা ফুটো করে দিতে হবে। সো এবার হচ্ছে ফাইনাল টাইম। তো আমি প্যান দিয়ে দিয়েছি, গরম হয়েছে। আর প্যানের মধ্যে আমি দিয়ে দেবো এই আটার ডোটাকে, এটা দিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে জিনিসটা হালকা হবে, মিডিয়াম ফ্লেম, বেশি ফ্লেম দেওয়া দরকার নেই। আর এর একটা সাইড ভালো করে মানে যেই সাইডে আমরা ভেজিটেবিল টপিংসগুলো মানে ভেজিটেবিলগুলো দেবো প্লাস সসটা দেবো। আর হ্যাঁ, ইম্পর্টেন্ট জিনিস চিজ কিন্তু লাগবে এর মধ্যে, না তো ওই লাগা ভাবটাই তো আসে না। আবার চিজ আমি যেই চিজটা ঘষে দিতে হয় ওটা আমি পাইনি, আমি স্লাইস চিজ পেয়েছি, ওই চিজটা দিলেও হবে, কোনো চাপ নেই। তো যেই সাইডটা এইগুলো দেবো সেগুলো একটু ভালো করে আগে ভেজে নেবো, মানে যেই সাইডটা হচ্ছে এখন, অ্যান্ড দেন তারপরে পাল্টে অপর সাইডটাও কাজ চলবে, ঠিক আছে? এবার আমাকে আর দেখতে হবে না, আমি ক্লোজ আপে তোমাদের দেখাচ্ছি আমি কী করছি। সো এখন ক্লোজ আপে চলে এসেছি, দেখো জিনিসটা কিন্তু সাইডগুলো হালকা ফুলছে, এটা তোমরা দেখতে পাচ্ছ। এবার এটাকে পাল্টে দিই, দেখো এখানটা বেশ ব্রাউনিশ একটা ভাব চলে এসছে, ঠিক আছে? এবার এর মধ্যে ফার্স্টে আমি দেবো হচ্ছে এই যে এখানে সসটা আছে, সসটা ভালো করে মাখিয়ে দিতে হবে। সসটা যেন পুরো পিৎজার মধ্যে বেশ সুন্দর করে লেগে যায়, হোমমেড সস। প্রপারলি এটা ছড়িয়ে দিতে হবে পুরো পিৎজাতে। দেন আমি এর মধ্যে দেব হচ্ছে এই যে স্লাইস চিজগুলো, একটা দুটো চিজ দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দেবো হচ্ছে ভেজিটেবিল টপিংসগুলো। তো এর মধ্যে আমি এখন এই ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। অনেকে দেখেছি আগে ভেজিটেবলস দেয় তার ওপরে চিজ দেয়, তা ব্যাপারটা চিজ পিৎজা না, ভেজিটেবল পিৎজা। সো ভেজিটেবলগুলো দেখানো ইম্পর্টেন্ট। ফ্লেমটা আরেকটু কমিয়ে দিচ্ছি, অ্যান্ড তার ওপর ফাইনাল স্লাইসটা দিয়ে দেবো আমি। এবার এটাকে আমি সুন্দর লো ফ্লেমে আছে, সো চাপ নেই, দেখে আমি ঢেকে দিলাম, জিনিসটা হোক এবার। সো ফাইনালি আমার পিৎজা ইজ ডান। এই যে দেখতে পাচ্ছ বেশ ওপরে ক্রিমি ভাব, বেশ চিজি একটা ভাব, স্মেলস রিয়েলি গুড। তো এবার চলো এটাকে থালায় পরিবেশন করে নিই। সো এবার পিৎজাটা সুন্দর প্যানে এসছে, দেখো বেশ ডিলিশিয়াস লাগছে কিন্তু জিনিসটা।
থালায় নিয়ে নিলাম। এবার চলো এটাকে কাটি আর দেখি ব্যাপারটা কতটা চিতি হয়েছে। চলো পিৎজাটা এবার কাটা যাক হ্যাপি বার্থডে স্টাইলে। দেখি কীরকম সুন্দর হয় জিনিসটা। বেশ জিনিসটা বেশ ক্রাঞ্চি হয়েছে, কাটতে গিয়ে বুঝতে পারছি। সো এই যে রেডি। এবার চলো এবার আমি নিজের খাবারে নিজে রিভিউ করি। সো ফাইনালি ইটস রিভিউ টাইম বস। নিজের বানানো প্রথমবার পিৎজা আমি রিভিউ করব। অন সোয়ার ইটস রিয়েলি টেস্ট গুড ম্যান, ইটস রিয়েলি টেস্ট গুড। মানে ক্রিস্পি ভাবটা আসছে, চিজ তো ভাই লাজবাব। হয়তো আরেকটু ব্লেন্ড করে মানে চিজটা ঘষে দিলে হয়তো এই ঝুলে ঝুলে পড়ে ওই জিনিসটা দেখতে পেতে, বাট আই কান্ট রেজিস্ট মাই সেলফ। খুব সুন্দর লাগছে জিনিসটা। উপরে ভেজিটেবলসগুলো পারফেক্টলি ফ্লেভার আসছে, সঙ্গে সস। সত্যি ভাই নিজের হাতে বানানো বলে না, ইটস রিয়েলি গুড। মানে আমি সত্যি বলছি ভাই, বানিয়ে দেখো, সত্যি ভালো হয়েছে এটা। সো আমি আমাদের ভিডিও খেতে খেতে এখানেই শেষ করে দিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটা বেশি করে শেয়ার করো। আর সবাইকে বলো যে মাইক্রো ওভেন ছাড়াও মানে ভিডিও বলছি, মাইক্রো ওভেন ছাড়াও পিৎজা তৈরি করা যায় বস। আমি করে দেখালাম, তোমরাও ঘরে ট্রাই করো। আর এরকম ফার্দার রান্নার ভিডিও আরও দেখতে চাইলে ভিডিও কমেন্ট করে অবভিয়াসলি জানাবে। লাইক শেয়ার বানতা হ্যায়, সাবস্ক্রাইব প্লিজ ডু সাবস্ক্রাইব দ্য বং ব্লগার, সাপোর্ট করো। তো চলো এখন খাই, বা আমাকে খাওয়াই, তারাও অনেক কষ্ট করেছে, হেল্প করেছে। বাবা এখন ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে আমার, তো তারাও সাপোর্ট করছে আমাকে। তো তার সাথে জিনিসটা শেয়ার করে নিই। অ্যান্ড তো তারা দেখা হচ্ছে পরের ভিডিওতে। খেতে ব্যস্ত এখন, টাটা।